তো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা এই ইঞ্জিনটা স্টার্ট দিয়ে দেখালাম। ইঞ্জিনটার মডেল 60 কেজি আর 170A 4 হর্স পাওয়ারের ইঞ্জিন। এই ইঞ্জিনটার কন্ডিশন আপনারা দেখলেন, স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখালাম। আমাদের ঠিকানা মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লাহদান কৃষি মেশিনারিজ। আপনারা যদি এই ইঞ্জিন নিতে চান বা আপনারা প্রয়োজন মনে করেন, তাহলে আমাদের শোরুম থেকে এসে আপনারা ইঞ্জিনটা নিতে পারবেন। আর যদি দূর থেকে দেখেন আমাদের এই রিভিউটা, তাহলে পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করলে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমরা ইঞ্জিনটা দেখাবো, আপনারা পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যদি আপনারা নিতে চান, তাহলে আমরা যে কোনো জেলাতেই কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এই মেশিন যদি আপনারা নিতে চান, আমরা কিন্তু পাম্প সেট সহকারে সব কমপ্লিট করে দেব। আর কোনো সমস্যা নাই, একদম খুবই সুন্দরভাবে যত্ন সহকারে মেশিনগুলো আপনাদের কাছে আমরা পৌঁছাই দেব। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই নিয়মিত যদি আমাদের এই ভিডিওগুলো দেখতে চান বা আপনাদের মেশিন প্রয়োজন মনে করেন, তাহলে পরে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আপনারা আমাদের এই ভিডিওটা সবার আগে পেয়ে যাবেন। তো এতক্ষণ ধরে আমাদের এই রিভিউটা যারা দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমাদের আজকের এই রিভিউটা শেষ করছি। আসসালামু আলাইকুম।